বুঝলাম পচা মাছের হুকনির ফিল্ম আইছে বলে কই কত সময় দেখ মোবাইল্লা আই গেছো হাইকোর্ট থেকে ফোন আওয়ার লগে লগে ফোন রিসিভ করিয়া কত জাতর অর্ডার বুঝছো না আজে বাজে যেটা আমি চিনি না ওটা অর্ডার দিরা তারাও যেটা চিনি না তারাও ওটা অর্ডার দিরা জানিয়ান না কিতা হইব না হইব তো খালি জুয়ে জিনা কই আর ইয়ানি আরবি ভাষা আইবা আইবা কই আর বুঝছো না আইবা চাইবা কই আর তাই কইতে তারা কইলাম কও কিতা কিতা লাগবো সব তার নাম কও জানো কইলাম তুমি ফটো দিও সারা তো সম্ভব না বুকুত তাবলা মারিয়া ফৌদিয়া কইলাম তার যাই রানা ধরি কিতা করমু মজবুরিত গরিবর বেটা আইছি 2 পয়সা খামানি কাম করা লাগবো তারা তো মাগনা বেতন দিত না সাবিয়া তো লইলাম খাউজর মাইরিয়া সাবি চাইলাম বাঙ্গি লইতাম যাই হোক খাউজ করিয়া লাভ নাই খালি বালি বুঝছো না কিতা করমু যাওয়া লাগবো আমি হুকুমতর গুলাম বুঝছো না আইতেও লাগবো কারণ আজকে আর কিছু দেখানি যাইতো না ডাইরেক্ট আই গেলাম জমাইয়ার ভিতরে আইয়া দেখাইতাম পারলাম তোমাদের সবুজ ইয়ানি আরবি ভাষায় কয় সবুজ আমরা কই রুটি দেখতে পারটা এটা রুটি বানাইল রুটি কোম্পানি থেকে বনিয়ায় আর দেখতে পারটা বন এটা হইছে কোম্পানি থেকে সব বনিয়ায় এটা মানে ডেইলি ফ্রেশ একদম ফ্রেশ জিনিস বুঝছো খুব ভালো লাগে জিনিস খাইতে আর সব আইসি যখন কইতে ভিডিও বানাই কিছু তোমাদের দেখাই তুমি তাই দেখো বুঝছো আমি আইসি ও গুনে বাত ও দেখাই আঙ্গুর ম্যাডামরে দেখাইলাম রেট কইলাম ও দেখো রেট ওটা আঙ্গুর নেওয়াত আইসি বুঝছো আর আইসি যখন তো কই তোমাদের আরো কিছু ভিডিও সিডিও বানাইয়া আবলে যাবলে হাসাই মিসাই ভাজিল কিছু দেখাইয়া তোমাদের যাই বুঝছো তো তুমি তাই হাসাই মিসাই কিছু দেখো আর যদি তোমাদের খাইবারও জানে কয় মোবাইল তো তাবলা মারি লিয়ে যাই আস্তে করে মারিয়া তাবলা নাই মোবাইলের স্ক্রিন ভাঙি লিবা বুঝছো দেখতে পারটা নিনো মরিস না খালি চকুত লাগাইবার মরিস কোনো জাতর খাবার মরিস নাই সব চকুত দিবার মরিস দেখতে পারটা ওলা সুন্দর সুন্দর জিনিস তার হইয়া মাতিলাম দেখলে জানো খাসা খাইতাম বুঝছো দেখতে পারটা ইয়াল্লা মালিক কিতা কিতা ফরাস দেখতে দেখো ফরাস বুঝছো আর কত ধরনের মরিচ আছে কুয়েট ওলা মানে মরিচ যাতে যাতে কোয়ালিটি কোম্পানি কয়েক জাতর মরিচ আছে দেখতে পারটা নিতা নিনো ডাব্বার ভিতরে পড়িয়া পাকিস্তানি মরিচ গই তার কয় পাকিস্তানি হলুদ মরিচ বাগর পেঁয়াজ রসুন বাগর কিতা কিতি আবলে জাবলে সবটা আছে বুঝছেন কোনো জিনিসের কমি নাই সম্পূর্ণ পাওয়া যায় না ইনো আইলে মাগনাও নিতে পারবা পকেটে যে পয়সাও থাকে না তো জমাইয়া তো আইয়া কিছু নিতে পারবা কাউন্টারে যাওয়া বাদে হিসাব করবো বুঝছেন হিসাব করে কত টাকা হয়েছে অতদিনের কাম করিয়া দিয়া তুই বাদে সামাল দিয়া দিবাই আর নাইলে ডাইরেক্ট লাল করো দেখতে পারটা ইনো কত জাতর কতটা আছে আবলে জাবলে এটা সকল জিনিসের নামও আমি জানি না তুমি জানো যদি কমেন্টও হইও বুঝছো আর দেখতে পারটা আইসি যখন তো গুয়ে ঘুরে দূর সরি ভালো জিনিস দেখাই তোমাদের ওই দেখানি জৈতুন হাই রে হাই নাম তার আয়াতুন আর অত নাম পিয়ারা নাম তার জৈতুন ঠিক আছে দেখো তুমি জৈতুন দিয়ে যদি খাবার ভালো লাগে বোতলে গন্তনে আগলস নিয়ে গিয়া নিয়ে আবার খাইয়া আবার খালি বোতলকে জায়গা তৈ দিও বুঝছো আর যদি ভালো লাগে না তার চোখ মুজিলিও মুজিয়া মরিচ দেখাইছিলাম মরিচ অন্তনের প্যাকেট আনি লাগাই দিও আর দেখা বাড্ডা কয় কোয়ালিটির জৈতুন ইটার কয়া মাতিলাম না ইটা জৈতুন দেখলে বুঝছো খাইবারও জানে কয় মাকিবারও জানে কয় লাগাইবারও জানে কয় হুঙ্গিবারও জানে কয় কতটা জানে কয় বুঝছো কিতা করবা বুঝছো আমরা নসিব নাই করিব নসিব আই গেছি তেল লাগানি তেল খাই লাগাইতাম মহল তেল বুঝছো ইনাখানি লাগানির তেল এটা কোনো খাওয়ার তেল নাই আর যদি চাইতে চাও খাইতে পারবা খাইতে অসুবিধা নাই খাওয়ারও তেল আমি কিছু হাসাই মিসাই মাতি আর অরিজিনাল খাওয়ার তেল খাইতে পারবা আই গেলাম দুধের মার্কেটত দেখতে পারটা এইখানে দুধ ইনো খালি দুধ খালি সরু বড় কুটি নাটি 5 বছরের 2 বছরের 3 বছরের 4 বছরের সবে খাইতে পারবা কোনো জাত অসুবিধা নাই বুঝছেন এটা দুধ খাইলে খালি বডি হইব বুঝছেন খাতরা বডি হইব ওলা বডি হইব এটা আর কইয়া মাতিলাম নাই এক সপ্তাহ কন্টিনিউ খাইলে লড়িতে পারতাই না ওলা খাতরা বডি হইব এটা পিওর দুধ আই গেলাম মাছের মার্কেটত দেখতে পারটা নি মাছ হাই রে আইস অফার লাসে মাছ পকেটও নাই খাজানা আর লইতাম পারলাম না মাছ ওই দেখাই খাখড়াও বিকে না বুঝছেন তো কত কলমে মাছ ওখানে আতাই আছে তাইয়া কিতা করবো কত সময় আতাইলাম আতাই এইটো দেখলাম আতো লইয়া কত সময় বেড়াইয়া ঘুরাইয়া তৈ দিলাম কারণ এটা আমরা নসিব নাই বর্তমানে কারণ আই গেলাম গরিব মানুষ বুঝাই তো যাই হোক ইনো দাঁড়াই মটর চটর খাটর বটর চটর কতটা আছে ইনো কত ধরনের সামান আছে ইনো দাঁড়াই খাসা মটর এটা পেক করি তো কয়েক দিন দিনের ফুরানা কিন্তু ডেট এটা আছে ওই দাঁড়াই মাংস হাই রে খেমা সরি কিমা দেখতে থাকো আজ ও পর্যন্ত ভিডিও যদি ভালো লাগে তো একটা শেয়ার মারবা কমেন্ট করবা।